প্রিয় রবি ঠাকুর, মন ভালো নেই, আজ একটুও মন ভালো নেই। আকাশও কেমন মন খারাপের বার্তা বয়ে এনেছে। ভোর রাত থেকে অশ্রুধারার মতো অবিরাম ঝরিয়ে চলেছে বৃষ্টি। তুমি যে চলে যেতে পারো এ কথা কখনো ভাবতেই পারিনি। সব কিছু স্তব্ধ করে দিয়ে নিজে হাসতে হাসতে আর সবাইকে কাঁদাতে কাঁদাতে বিদায় নিলে। তুমি জানো পাগল ভাইয়ের গলায় আর কোনো গান নেই, রঞ্জনও কোথায় হারিয়ে গেছে। রাজা নিজেকে আরো অন্ধকারে বন্দি করে নিয়েছে, সে ঘরে এক ফোঁটা আলো ঢোকার জো নেই। তোমার জন্য একটা রক্তকরবীর মালা গেঁথেছিলাম নিজের হাতে তোমায় পরিয়ে দেব বলে, কিন্তু তুমি ফাঁকি দিয়ে চলে গেলে। এখন আমি সম্পূর্ণ একা। তোমার উদ্যমে ভরা পাহাড়ি ঝর্ণার মতো চঞ্চল নন্দিনীকে স্তব্ধ করে তুমি বিদায় নিলে। আমার সব আলোর উৎস বন্ধ হলো, ক্রমশ অন্ধকারে তলিয়ে যাচ্ছি, চোখের জল বাঁধনহীন হয়ে পড়ছে। সেই জলে ধুয়ে যাচ্ছে তোমার চলার পথ। রক্তকরবীগুলো এক এক করে ঝরে পড়ছে। 22 শ্রাবণের কষ্টধারায় সারা হৃদয় প্লাবিত তোমার মহাপ্রয়াণে। আকাশ ভাঙা কান্নায় একাকিত্বের মেঘ জমেছে। শব্দেরা নিঃশব্দ হয়ে পড়ে আছে এক কোণায়। কেন বাঁধলে এমন করে? এতই যখন নিষ্ঠুর হবে তবে এত ভালোবাসা কেন দিলে প্রাণে? তোমার গান কবিতা গল্প কেন শিরায় শিরায় ঠুকিয়ে দিলে? এখন রক্ত শূন্য ফ্যাকাশে হয়ে যাচ্ছি। কবি, ভীষণ অভিমান হচ্ছে তোমার ওপর, আর কথা হবে না তোমার সাথে। সব কথা শেষ করে তুমি প্রবেশ করেছ হৃদয়ের গভীরতম স্থানে। ইতি নন্দিনী।